এই যে 10,000 টাকা দেখেন। কি হলো আস্তে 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 আস্তে। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার খেলা হলো সিঙ্গারা। যে সবচেয়ে বেশি সিঙ্গারা খাইতে পারবে তার পুরস্কার দেওয়া হবে 10,000 টাকা। 10,000 টাকা। যে ফার্স্ট হবে তার পুরস্কার হবে 10,000 টাকা। তো আমার পার্টিসিপেন্ট আছে মিরাজুল, আলী ভাই, আরিয়ান আর আছে জুনায়েদ। আজকের এই খেলার নিয়ম হয়েছে, এই যে সিঙ্গারাগুলো আছে, এই সিঙ্গারার মধ্যে সবচেয়ে যে বেশি সিঙ্গারা খাইতে পারবে সেই হবে আজকে খেলার বিজয়ী। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? তুমি যদি সিঙ্গারা বেশি খাও তুমি আজকে খেলার উইনার। আলী ভাই খেলে আলী ভাই, আর মেরাজুল খেলে মেরাজুল। ওদিকটা খাও, এই আর কি। এই যে উনি উইনার হবে তার জন্য কি 10,000 টাকা পুরস্কার, যে জিতবে তার জন্য 10,000 টাকা পুরস্কার। ঠিক আছে, এই যে তোমাদের টাইম স্টার্ট হয়েছে, নাও সবাই শুরু করো। দেখি কে হইতে পারে বিজয়ী আজকের খেলা। ঠিক আছে, আস্তে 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 সবাই। আলী ভাই, খবর জুনায়েদ। সব খাইতে হবে, সব খাইতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে গেছে, হয়ে গেছে। কি অবস্থা সর্বশেষ, কি অবস্থা জুনায়েদের, কি অবস্থা? জুনায়েদ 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 তো পুরো জিতে গেছে। মিরাজুল, পানি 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 ব্যবস্থা করো, পানি ব্যবস্থা করো। পানি নিয়ে পানি নিয়ে তাড়াতাড়ি পানি দাও। সমস্যা নেই, পানি খেয়ে নাও, পানি খেয়ে নাও, ভরপুর পানি খাও, সমস্যা নেই, পানি দিলে তো খাইতে পারো। খেলা চলতেছে পুরা দমে চলতেছে খেলা, কোনো থামাথামি চলবে না, কিন্তু চলতেছে আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও, কোনো সমস্যা নাই। ঠিক আছে, মিরাজুল তুমি পানি, কি অবস্থা সর্বশেষ তোমার মিরাজুলের? চলবে চলবে, জুনায়েদ জুনায়েদ পুরা। এই 2 মিনিট শেষ হয়ে গেছে, 2 মিনিট শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই সস দাও, সস কই? তাদের সস, এই সস। হ্যাঁ, চলবে চলবে পুরা দমে। এই সস সোনা খাও না কেন? আলী ভাই সালাদ খেয়ে দেবে, সালাদ শেষ করতে হবে। জিতলে 10,000 টাকা, এই যে 10,000 টাকা, এই যে 10,000 টাকা দেখেন। কি হলো আস্তে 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 আস্তে। জুনায়েদ, হ্যাঁ ভালো কাকা, ভালো, অনেক ভালো। আর আলী ভাই তোমার ভালো ভালো ভালো। মেরাজুলের ঠিক আছে, চলবে চলবে, কোনো ফালানো যাবে না, আস্তে আস্তে খাইতে হবে, কোনো জানি ফালানো যাবে, আলু বালু সব খেয়ে ফেলতে হবে। ঠিক আছে, সময় কিন্তু বেশি নেই, সময় কিন্তু বেশি নেই। যে সবচেয়ে বেশি সিঙ্গারা খাবে সেই হবে আজকে খেলার বিজয়ী, সেই আজকে পাবে 10,000 টাকা। 10,000 টাকার পুরস্কার আজকে। চ্যালেঞ্জ, 10,000 টাকার চ্যালেঞ্জ চলতেছে। $10,000 টাকা আলী ভাই, আলী ভাই চলবে 10,000 টাকা চ্যালেঞ্জ, 10,000 টাকার চ্যালেঞ্জ। কে হবে আজকে খেলার বিজয়ী আমরা কিছুক্ষণ পরের মধ্যে দেখতে পাবো। কে হবে আজকে খেলার বিজয়ী? টাইম বেশি নাই, সময় খুব অল্প, তাড়াতাড়ি শেষ করতে হবে। এই যে পানি আছে, পানি যার লাগে পানি খেয়ে নিও, আজকে পানি খাও, সমস্যা নাই, রিল্যাক্সে খেতে হবে, রিল্যাক্সে। 10,000 টাকার চ্যালেঞ্জ, বিশাল ব্যাপার সেবা। 10,000 টাকার চ্যালেঞ্জ। কি আলু আলু খাওয়া, সব খাই দেবে, সব খাই দেবে। কি অবস্থা মিরাজুলের, কি খবর মিরাজুল? আলী ভাই এদিকে, আলী ভাই এদিকে, ক্যামেরার দিকে তাকাও, সবাই ক্যামেরার দিকে তাকাও। সময় কিন্তু বেশি নাই, সময় বেশি নাই, মাত্র 45 সেকেন্ড, 45 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় শেষ, সময় শেষ, মাত্র 30 সেকেন্ড আছে, 30 সেকেন্ড। মিরাজুল, জুনায়েদ 30 সেকেন্ড। আলু খেয়ে ফেলতে হবে মিরাজুল, তুমি যদি আলু না খাও তাহলে কিন্তু এগুলো কাউন্ট হবে না। জুনায়েদ,
আজকে খেলাবে মাত্র 14 সেকেন্ড, 13 সেকেন্ড, 12 সেকেন্ড, 11 সেকেন্ড, সময় শেষ। 9 সেকেন্ড, 8 সেকেন্ড, 7 সেকেন্ড, 5 সেকেন্ড, 4 সেকেন্ড। ঠিক আছে, টাইম শেষ, স্টপ। এখন আজকের খেলার বিজয়ী আমরা কিছুদিনের মধ্যে ঘোষণা করবো। দেখি এবার কে আজকে খেলার বিজয়ী হয়। তাই মাত্র শেষ হয়ে গেছে। এখন আমরা আজকে খেলায় কে বিজয়ী হয়েছে আমরা আজকে বিজয়ী দেখবো। জুনায়েদের 1 2 3 4 5 6, জুনায়েদের সিঙ্গার আছে 6টা। ঠিক আছে, আর আরিয়ানের সিঙ্গার আছে 1 2 3 4 5 6 7টা। ঠিক আছে, আর মিরাজুল তার সিঙ্গার আছে মাত্র 4টা। তাই আজকের এই খেলার বিজয়ী হয়েছে কে? মিরাজুল। ইয়েস, মিরাজুলের হাতে। মিরাজুল, তুমি তোমার পুরস্কার বুঝে নাও। ঠিক আছে, ওদিক তাকাও, ওদিক তাকাও। মিরাজুল তাকাও, তুমি কি আজকে তুমি এই যে পুরস্কার পাই তুমি খুশি? অনেক খুশি। অনেক, ওদিক তাকে বলো যে অনেক খুশি। দর্শকদের কি বলবো তুমি? অনেক খুশি। ঠিক আছে, অনেক খুশি। তুমি তোমার টাকা গুনে নাও, গুনো। 1 2 3 4 5